आलोचना सह चंडालिकार गान शिल्पी सुचित्रा मित्र भाष्य सुबीर मित्र। चंडालिका नृत्यनाट्य कहनी राजेंद्रलाल मित्र प्रणीत नेपाली बौद्ध साहित्य शार्दुल कर्णप्रदान संक्षिप्त विवरण थेके गृहीत हलेओ मूल कहनर हुबहु अनुकरण नय। जेको सृजनशील प्रतिभार पक्षे हुबहु अनुकरण करा सम्भवपर नय। एक क्षेत्र ताई देखी मूल कहनी अवलम्बने चंडालिकार कहनी उपस्थापने जे मानविक दृष्टिभंगी आरोपित होयेछे ता एकान्तई कविसृष्ट। नृत्यनाट्य चंडालिका रचना चार बछर आगे 1933 सालेर अगस्ट मासे रचित हय गद्यनाट्य चंडालिका। एई नाटके कथोपकथनेर माझे माझे पूर्णांग किछु गान। चार बछर परे एई नाटकटीर नृत्यनाट्ये रूपान्तर आमार मने हय एक अभूतपूर्व एवं विस्मयकर परीक्षा। गद्ये व्यवहृत संलापेर विशेष कोनो अथवा एकेबारेई कोनो परिवर्तन ना घटिये रवीन्द्रनाथ सेगुलिके गानेर छंदे कोनो कोनो क्षेत्रे कथार छंदे बेधे सुर संयोजन करेछेन। अर्थात नाटकेर कथ्यरीतिके छंद एवं सुरेर आवरणे साजिये गाने रूपान्तरित करेछेन। एवं से कि गान, नाटकीयताय भरपूर एक आश्चर्य संकलन, सुर संयोजना एवं छंदेर क्षेत्रे एक जुगान्तकारी घटना। कथा सुर छंद लयेर सार्थक सम्मिलने चंडालिकार नाटकीयता एमन एक स्तरे पौंछेछे जा तुलनाहीन। चोखेर सामने मा ओ मेयेर भूमिकाय नृत्यपटीयसी दुई शिल्पीर नृत्य अथवा अंतराले दुटी दक्ष भिन्न कण्ठे मा ओ मेयेर गाने कथोपकथन जदि नाओ देखा बा शोना जाय केवलमात्र कथोपकथनेर भंगीते सुर छंद लयेर विभिन्नताय परिस्फुट हये उठे मा ओ मेये चरित्रेर मानसिकता व्यक्तित्व ओ चरित्रेर पार्थक्य। आजकेर संगीतानुष्ठानेर द्वितीय पर्वे नाट्यपाठ अथवा प्ले रिडिंगेर मतो एई चंडालिकार मा ओ मेयेर कथोपकथनेर अंशगुली गेये आमार बक्तव्य सुस्पष्ट करबार चेष्टा करब। जे अंशगुली गाइब ना सेगुलिर संक्षिप्त विवरण दिये से फाँक भराट करे देव। चंडालिका नृत्यनाट्येर शुरूते आमरा देखी चंडाल कन्या प्रकृति के अच्छुत बोले सकले घृणा करे एड़िए जाए क्षोभे दुखे चंडालिका धिक्कृत करे तार सृष्टिकर्ता के। घरेर काछे मन बसे ना फले मार काछे तिरस्कृत है। एमोनी समय बुद्ध शिष्य आनंद क्लांत तृष्णार्त हुए एसे तार काछे जल चान। जन्मेर अशुचिताय कुंठिता प्रकृति तार अक्षमता जानाले आनंद बोलें जे मानव आमी सेई मानव तुमी कन्या। आरो बोलें जे जल तृषितेर तृष्णा दूर करे तापितेर ताप शांत करे सेई जलई शुचि। एमन कथा चंडाल कन्या एर आगे आर कारो काछे शुनेनी। তাই জলপানে তৃপ্ত আনন্দ চলে যাবার পরেও তার মনে কথাগুলি অনুরণিত হতে থাকে। আনন্দের সৌম্য কান্তি এবং করুণাতে প্রকৃতি অভিভূত হয়। পারিপার্শ্বিক রূঢ় বাস্তব এ সব কিছুর থেকেই বিমুখ তার মন আনন্দের ধ্যানে মগ্ন হয়। এমনই সময় মায়ের আগমন। তুই অবাক করে দিলি আমায় মেয়ে, তুই অবাক করে দিলি আমায় মেয়ে, পুরাণে শুনি নাকি তপ করেছেন উমা রোদের জ্বলনে, তোর কি হলো তাই? হ্যাঁ মা আমি বসেছি তপের আসনে, হ্যাঁ মা আমি বসেছি তপের আসনে, তোর সাধনা কাহার জন্যে, তোর সাধনা কাহার জন্যে, যে আমারে দিয়েছে ডা দিয়েছে ডা বচন আমারে
आमी तारी बीछे दादा होने तापरी जी तेरु गहने आमी तारी बीछे दादा होने तापरी जी तेरु गहने दुखेर पाब के होए जाए शुद्ध अंतरे मलिन जहाँ आछे रुद्ध अपमान नागिनीर खुले जाए पाप जे आमारे दिए छेड़ा किशेर डाक तोर किशेर डाक तोर किशेर डाक कौन पातल भाषी अपदेवतार इशारा तोके भूलिए निये जाबे आमी मंत्र पढ़े काटाबो तार माया आमार मनेर मध्ये बाजी दिए गेछे जल दाओ जल दाओ जल दाओ आमार मनेर मध्ये बाजी दिए गेछे जल दाओ जल दाओ जल दाओ पोड़ा कपाल आमार के बोलेछे तोके जल दाओ पोड़ा कपाल आमार के बोलेछे तोके जल दाओ से कि तोर आपन जातिर केउ है गो मा सेई कथाई तो बोले गेलेन तिनी आमार आपन जातिर लोक आमि चंडाली से जे मिथ्या से जे दारुण मिथ्या श्रावणेर कालो जे मेघ तार जदि नाम दाओ चंडाल तबल के जात घुचिबे तार असुचि हबे के तार जल तिनि बोले गेलेन आमाय निजेर निंदा करो ना मानवेर वंश तोमार मानवेर रक्त तोमार नाड़ीते छिछि मा मिथ्या निंदार अटाशनी निजेर सेजे पाप राजार वंशे दासी जन्माय असंख्य आमि से दासी नई दीजेर वंशे चंडाल कत आछे आमि नई चंडाली कि कथा बोलिस तुई आमि जे तोर भाषा बुझिने तोर मुखे के दिलो एमन बाणी स्वप्ने कि क्यों भर करेछे तोके तोर गत जन्मेर साथे आमि जे तोर भाषा बुझिने ए नतुन जन्म नतुन जन्म नतुन जन्म आमार ए नतुन जन्म नतुन जन्म नतुन जन्म आमार सेदिन बाजलो दुपुरेर घंटा झे रोदूर स्नान कराते छेलेमकुआकालाय मामरा बाछुर टीके सामने से दाड़ालेन बौद्ध भिक्षु आमार बोलेन जल दाओ जल दाओ जल दाओ शिवरे उठल देह आमार चमके उठल प्राण शिवरे उठल देह आमार चमके उठल प्राण बल देखी मा सारा नगरे की कोथाओ ने जाय केन एलेन आमार कुलोर धारे आमाके दिलेन सहसा मानुषेर तृष्णा मेटानो सम्मान बाछा मंत्र करेछे के तोके बाछा मंत्र करेछे के तोके तोर पाप चावा मन टान दिएछे के मंत्र करेछे के तोके बाछा मंत्र करेछे जे पथिक हृदय पथेर पथे कम
সহজ করে বল আমাকে মন কাকে তোর চায় বাছা সহজ করে বল আমাকে মন কাকে তোর চায় বেছে নিস মনের মতন বাস রয়েছে তো অনেক আপন জন আকাশের চাঁদের পানে হাত বাড়াস নে আকাশের চাঁদের পানে হাত বাড়াস নে আমি চাই তারে আমার দিলেন যিনি সেদিকার সম্মান ঝরে পড়া ধূপ ফুল ফুল হতে তুলে নিলেন যিনি দক্ষিণ করে আমি চাই তারে ও গো প্রভু ও গো প্রভু এরপরে রাজ অনুচরের প্রবেশ। রানীমার পোষা পাখি কোথায় উড়ে পালিয়েছে, ফলে রাজ্য সূত্রলোক ব্যতিব্যস্ত। চারণের বউ জাদুমন্ত্র জানে, সেই মন্ত্রের বলে উড়ো পাখি ফিরিয়ে আনতেই হবে, নতুবা খালাস নেই। ঘটনাটি সামান্যই, কিন্তু নাটকীয়তার দিক থেকে বিচার করলে এ অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই রাজ অনুচর এবং মায়ের সহজ ভাষা, সুর ছন্দে বাঁধা কথোপকথনের মাধ্যমে কতকগুলি তথ্য পরিবেশিত হয়। এক, মা জাদুমন্ত্র জানে, যে মন্ত্র বলে উড়ে যাওয়া হারিয়ে যাওয়া পাখিকে ফিরিয়ে আনা যায়। দুই, এই জাদুমন্ত্র শব্দটির প্রতিক্রিয়া প্রকৃতির মনে, যা নাটকের গতিকে ত্বরান্বিত করে তাকে নাটকের ভাবচূড়া বা ক্লাইম্যাক্সে নিয়ে যায়। ও গো মা, ওই কথাই তো ভালো, মন্ত্র জানিস তুই, মন্ত্র পড়ে দে তাকে তুই এনে। ওরে সর্বনাশী, কি কথা তুই বলিস, আগুন নিয়ে খেলা শুনে বুকে পেয়ে ওঠে হয়ে মরি। আমি ভয় করি নে মা, ভয় করি নে, আমি ভয় করি নে মা, ভয় করি নে, ভয় করি মা, পাছে সাহস যায় নেমে, পাছে নিজেই রই আমি মূল্য ভুলে। এত বড় স্পর্ধায় আমার কি আশ্চর্য, এই আশ্চর্য সেই ঘটিয়েছে, তারও বেশি ঘটবে নাকি, আসবে না আমার পাশে, বসবে না ধয়া চলে। আমি ভয় করি নে মা, ভয় করি নে তাকে, আনতে যদি পারে মূল্য দিতে পারবি কে তুই তার, তাকে আনতে যদি পারে জীবনে কিছুই যে তোর থাকবে না বাকি, না কিছুই থাকবে না, কিছুই থাকবে না, না কিছুই থাকবে না, কিছুই থাকবে না, কিছুই না, কিছুই না, যদি আমার সব মিটে যায়, সব মিটে যায় তবে আমি বেঁচে যাবো, যে যখন কিছুই থাকবে না, দেবার আমার আছে কিছু
অসীম সাহস তোর মেয়ে, কি অসীম সাহস তোর মেয়ে, আমার সাহস তার সাহসের নাই তুলনা। কেউ যে কথা বলতে পারেনি, তিনি বলে দিলেন কত সহজে, জল দাও জল দাও জল দাও, ওই একটু বানে তার দীপ্তি কত, ওই একটু বানে তার দীপ্তি কত, আলো করে দিল আমার সারা জন্ম তার দীপ্তি কত, বুকের উপর কালো পাথর চাপা ছিল যে সেটাকে ঠেলে দিল উথলি উঠল রসের ধারা। মা মেয়ের এই কথোপকথনের মধ্যেই দেখা যায় ভিক্ষু দল নিয়ে আনন্দ চলেছেন, প্রকৃতি আশান্বিতা, হয়তো আনন্দ তাকে চিনবেন, কিন্তু না, বন্ধন মুক্ত সন্ন্যাসী চলে গেলেন আপন পথে, তার দিকে আর ফিরে তাকালেন না। সেই ক্ষোভ অপমানে আত্মহারা প্রকৃতি বললে, মা ওই যে তিনি চলেছেন, মা ওই যে তিনি চলেছেন, সবার আগে আগে ওই যে তিনি চলেছেন, ফিরে তাকালেন না, ফিরে তাকালেন না, তার নিজের হাতের এই নূতন সৃষ্টির আর দেখিলেন না চে, এই মাটি এই মাটি এই মাটি তোর আপন রে হতভাগিনী, কে করে আনিল আলোতে শুধু এক নিমেষের জন্য, থাকতে হবে তোকে মাটিতে সবার পায়ের তলায়, ওরে বাছা দেখতে পারেন তো দুঃখ, ওরে বাছা দেখতে পারেন তো দুঃখ, আন বই তারে মন্ত্র পড়ে, পড়তে সবচেয়ে নিষ্ঠুর মন্ত্র, পাকে পাকে দাঁত দিয়ে জড়ায় ধরু কর মনকে, যেখানে যা কখনো এড়াতে আমাকে পারবে না, পারবে না। মেয়ের দুঃখে বিচলিত হয়ে আকর্ষণী মন্ত্রে যোগ দেবার জন্য মা আহ্বান করলে তার শিষ্য দলকে, তাদের সঙ্গে সম্মোহন নৃত্য করে মেয়ের হাতে মায়া দর্পণ দিয়ে মা বললে, এই দর্পণ নিয়ে যখন তুই নাচবি দেখতে পাবি তার কি দশা হচ্ছে। মন্ত্রের কাজ চলেছে, মায়া দর্পণে আনন্দর যন্ত্রণার অভিব্যক্তি দেখে অনুতাপ্তা প্রকৃতি কখনো মাকে নিবৃত্ত করতে আসছে, আবার কখনো আনন্দকে মায়া বাঁধনে বেঁধে তার কাছে টেনে আনবার জন্য মাকে উৎসাহিত করছে, এমনই মানসিক দ্বন্দ্ব তার। পশ্চিমে ঘনালো মন্ত্র খাটবে মা খাটবে, উড়ে যাবে শুষ্ক সাধনা সন্ন্যাসের শুষ্ক পাতার মতন, নিপে বাতি পথ হবে অন্ধকার, ঝাড়ে বাসা ভাঙা পাখি সে যে ঘুরে ঘুরে পড়বে সে মোর দ্বারে,
দুরু দুরু করে মোর বক্ষ মনের মাঝে ঝিলিক দিচ্ছে যে বিজুলি এইবার আয়নার সামনে নাচ দেখি তুই দেখ দেখি কি ছায়া পড়ল এইবার আয়নার সামনে নাচ দেখি তুই দেখ দেখি কি ছায়া পড়ল এইবার আয়নার সামনে লজ্জা ছিছি লজ্জা আকাশে তুলে তুই বাহু অভিশাপ দিচ্ছেন কাঁধে লজ্জা ছিছি লজ্জা নিজের মাঝের বন্ধের বেত্র খেলবেছেন যেন আপনার মর্মে লজ্জা ছিছি লজ্জা ওরে বাছা এখনই অধীর হলি যদি শেষে তোর কি হবে দশা আমি দেখব না আমি দেখব না আমি দেখব না তোর দর্পণ বুক ফেটে যায় যে যায় গো বুক ফেটে যায় আমি দেখব না কি ভয়ঙ্কর দুঃখের ঘূর্ণি ঝঞ্ঝা মহান মনস্পতি ধুলায় কে লুটাবে ভাঙবে কে অগ্রভেদি তার গৌরব আমি দেখব না আমি দেখব না আমি দেখব না তোর দর্পণ না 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 থাক তবে থাক এই মায়া প্রাণপণে ফিরিয়ে আনব মার মন্ত্র নারী যদি ছিঁড়ে যায় যা ঘুরাইয়ে যায় যদি যাক নিঃশ্বাস সেই ভালো মা সেই ভালো থাক তোর মন্ত্র থাক তোর আর কাজ নাই কাজ নাই কাজ নাই না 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 পর মন্ত্র তুই পর তোর মন্ত্র পাক তুই আর নেই বাকি আসবি সে আসবি সে আসবি আমার জীবন মৃত্যু সীমানায় আসবে নিবিড় রাত্রি সে পৌঁছবে পান্থ বুকের আমার মন্ত্র আর তো বাকি নেই বাছা মোর মন্ত্র প্রাণ মরে লোকে বাছা মোর মন্ত্র মাগো এতদিনে মনে হচ্ছে যেন টলেছে আসন তাহার মাগো এতদিনে মনে হচ্ছে যেন টলেছে আসন তাহার মাগো এতদিনে মনে হচ্ছে হই আসছে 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 যা বহু দূরে যা লক্ষ যোজন দূরে যা চন্দ্র সূর্য পেরিয়ে হই আসছে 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 কাঁপছে আমার বক্ষভূমি কম্পে কাঁপছে আমার বক্ষভূমি কম্পে বল দেখি বাছা কে তুই দেখছিস আয়নায় বল দেখি বাছা কে তুই দেখছিস আয়নায় ঘন কালো মেঘ তার পিছনে চারিদিকে বিদ্যুৎ চমকে
অঙ্গ ঘিরে ঘিরে তার অগ্নির আবেষ্টন যেন শিবের প্রধান দীপ্তি তোর মন্ত্র বাণী ধরি কালী আগিরে মতি গর্জছে ভীষণ শ্বাসে কলুষিত করে তার পুণ্য শিখা কলুষিত করে তার পুণ্য শিখা চলেছেন ঘন বনের পথে যেন কিছু নাই তার চোখের সম্মুখে নাই সত্য নাই মিথ্যা নাই ভালো নাই অবশেষে মহাকাল নাগিনী মন্ত্র প্রভাবে টান ধরল। আনন্দ আর সেই আকর্ষণ প্রতিরোধ করতে পারছেন না। আসছেন তিনি, আসছেন বহু দূর থেকে, বহু যন্ত্রণা বহু আত্ম অবমাননার মধ্য দিয়ে। পরাভূত আনন্দের অসম্মানে প্রকৃতি উপলব্ধি করলে তার অপরাধ। তাকে প্রণাম করে সে ক্ষমা প্রার্থনা করলে। আর দেরি করিস নে দেখ দর্পণ আমার শক্তি হলো যে খায় আর দেরি করিস নে মনের মধ্যে আমি শুনব ধ্যানের মধ্যে আমি শুনব তোর চরণ ধ্বনি ওই দেখো এলো ঝড় এলো ঝড় তার আগমনের ওই ঝড় পৃথিবী কাঁপছে থর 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 গুরু গুরু করে মোর বক্ষ তোর অভিশাপ নিয়ে আসি হত ভাগিনি তোর অভিশাপ নিয়ে আসি হত ভাগিনি অভিশাপ নয় নয় অভিশাপ নয় নয় কানছে আমার গান মান্তার মরণের সিংহ দ্বারই খুলছে ভাঙলো দ্বার ভাঙলো প্রাচীর ভাঙলো এ জন্মের মিথ্যা কি করলি তুই মরলি না কেন মাপিও শিব
शीत युद्धारिते